Assalamu alaikum. Hey everyone, welcome back to my YouTube channel ARB Vlogs. By the way, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আসছিলাম হচ্ছে এয়ার ফিল্টার নেওয়ার জন্য, গাড়িটা সার্ভিস দিব বলছিলাম। তো আজকে ফাইনালি সার্ভিস দিতে যাচ্ছি। সেটা যাচ্ছি হচ্ছে কাশিমপুর। এখন আসি হচ্ছে আমি সুরগঞ্জ সুরগঞ্জ সিজন হচ্ছে স্টোর মোহাম্মদ বাবুল হোসেন। তো আমি যাব হচ্ছে এখন সোজা কাশিমপুর। কাশিমপুর যাওয়ার পরে সেই জায়গায় আমার যে পরিচিত সার্ভিস সেন্টারটা আছে সেইটার মধ্যেই আজকে সার্ভিস করব। দেখি, যদি সার্ভিস ভালো দেয় তাহলে তো আপনাদের সাথে শেয়ার করবই, আর যদি সার্ভিস খারাপ দেয় তাহলে তো আর শেয়ার করব না। অ্যাকচুয়ালি আমি আজকে মানে কোনো প্ল্যান ছিল না যে সার্ভিস করব, বাট কালকে বলে আসছিলাম যে আমি কালকে হয়তো 11টা বাজে আসবো। এন্ড ফাইনালি একটা মানে বাইক সার্ভিসের দরকার ছিল, কারণ প্রায় বাইক প্রায় 6 মাস নেওয়া হয়েছে। 6 মাসের মধ্যে প্রায় 2 মাস ঘরেই ছিল বাইক। এ কি অবস্থা! ফাইনালি আজকে দিয়েছি, কারণ ভাবলাম যে বাইকটা একটু জ্যাম জ্যাম লাগতেছে, তো এই জন্যই মেনলি আজকে যে সার্ভিসটা দেওয়া। অ্যান্ড এয়ার ফিল্টার প্রায় 2,000 2,500 চালানো হয়েছে, এই জন্য এয়ার ফিল্টারটা আজকে চেঞ্জ করে ফেলবো। আগে জানি না কতটুকু চলছে, বাট খুলেও দেখা হয় নাই। তো দেখি যাওয়ার পর ওই জায়গায় সার্ভিস দেওয়ার পর দেখি কি অবস্থা এয়ার ফিল্টারের, আল্লাহ জানে। তো আমি এখন আছি হচ্ছে বাগমারা, গেছিলাম হচ্ছে সুরগঞ্জ। মোবিল আজকে চেঞ্জ দিব না, মোবিল আজকে চেঞ্জ দিব ওই 1100 চালাবো এবার, তারপরে ওরে আল্লাহ রে, জ্যাম আর জ্যাম, নবাবগঞ্জ জ্যামে ভরে গেছে। তো আমি চিপা চাপা দিয়ে বের হয়ে যাই। হ্যাঁ, এটাই হচ্ছে ট্রিক্স, এই হচ্ছে ট্রিক্স, চিপা চাপা দিয়ে বের হয়ে যাই। বাইকের জন্য কোনো জ্যাম নাই। জ্যাম পার হওয়া শেষ, এখন আছি হচ্ছে আমি গার্লস স্কুলের সামনে। এখন যাব হচ্ছে আমি বামে, আর এদিক দিয়ে কোনো জ্যাম পাবো না, কিছু পাবো না, সব কিছুই ঠিকঠাক। আর আজকে যে ঠান্ডা পড়ছে, সকালবেলা আসতে যায় আমার অবস্থা খারাপ হয়ে গেছে, যার জন্য আমি আর ভিডিও অন করি নাই। এখন একটু আবহাওয়াটা একটু ভালো হয়েছে, দেন অন করা হয়েছে ভিডিও। সমস্যা নাই, কোনো ব্যাপার না। ভিতরের রুটগুলা অনেকটাই মানে সময় সাশ্রয় করে। এই রুটগুলাতে দিয়ে গেলে মানে একদমই জ্যাম পাওয়া যায় না। আজকে সেকেন্ড টাইম এই রুট দিয়ে। আর চিপা চাপা রুটগুলার মানে যে পরিবেশগুলো খুবই সুন্দর, অ্যান্ড এই জায়গায় কোনো ক্রাউড থাকে না, জ্যাম থাকে না, কিছু থাকে না, ভালোই লাগে। আর মেনলি এই চিপা চাপা দিয়ে ঢুকলে হচ্ছে কি মানে একটা রিস্ক, কি গাড়ি জুড়ে চালাতে পারবে না, কারণ হচ্ছে সাইড দিয়ে বাড়ি টাড়ি থাকে, সেখান থেকে অনেক সময় বাচ্চা মানে ছোট পিচ্ছি পোলাবান বের হয়ে যায়, সেজন্য সমস্যা। তো এই আর কি, চলেন আমরা গ্যারেজে যাই, গ্যারেজে যাওয়ার পরে আবার আমি ক্যামেরায় আসতেছি। তো এখন চলে আসছি হচ্ছে আমি মেইন রোডে, চিপা চাপা রুট থেকে। তো ওই হচ্ছে গ্যারেজ, তো তারপর দেখা যাবে কি অবস্থা। একদম সোজা গ্যারেজের ভিতরে চলে যাবে। কি অবস্থা নাসির? তো এখন আমার বাইক পুরো ফুললি সার্ভিস হবে, তো সার্ভিস কিছু দেখাই, অ্যান্ড আমরা একটু পর আসতেছি। বাইক অর্ধেক খোলা শেষ, অর্ধেক না কিছু খোলা হয়েছে, দেন তারপর সবকিছু খুলবে আর কি। এই বাইক আমার নতুনের মতো স্মুথ হয়ে যাবে, এইটুকুই। তো অর্ধেক যাক, তারপরে এই হচ্ছে বাইক। এটা কে আমার বাইকের কাজ করতেছে? কে? নাসির। And ওরা কাজ খুব ভালো করে, যে জন্য আমি এখানে আসছি।
এই এভরিওয়ান, এখন আমি আছি হচ্ছে ইন্ডিয়ান বাইক সার্ভিসিং সেন্টারে অ্যান্ড এখানে আসছি হচ্ছে দেখতে তো পারছেন যে বাইক সার্ভিসিং করানোর জন্য আসছি। সো যদি আমি সেকেন্ড, এটা আমার ফার্স্ট টাইম বাইক সার্ভিসিং অ্যান্ড সেকেন্ড টাইম যদি আমি ভালো পাই তাহলে আমি সেকেন্ড টাইমও আসবো। অ্যান্ড এখানকার যে মেইন টেকনিশিয়ান তার সাথে একটু আমরা কথা বলি সার্ভিস নিয়ে। সো এই হচ্ছে মামুন ভাই। ভাই হ্যাঁ ভাই, আপনারা বাইক সার্ভিসিংয়ে কী কী করেন সেগুলো একটু যদি বলেন। সার্ভিসিংয়ে মূলত ওটার যে সমস্যাগুলো আছে সেগুলো সলভ করার চেষ্টা করি, আর যে ইঞ্জিনের ট্রাবলগুলো আছে সেগুলা এই করে দিই, ঠিক করে দিই। আর ব্রেক শু ব্রেক এগুলা সব কিছু ঠিক আছে নাকি সেটা কি ভালো মতো চেকিং করে দেওয়া হয়। সো আপনারা বাইক মানে সার্ভিসিংয়ের প্রাইস কি সবগুলাই একরকম না বুঝে বাইক বুঝে যে কীরকম? বাইক বুঝে এটা আমরা করি, আর এমনি রেগুলার সার্ভিসিং যেটা সেটা হচ্ছে 600 টাকা। 600 টাকা। 600 টাকা, এটা হচ্ছে রেগুলার সার্ভিসিং। আর এমনি R15 তারপর আপনার MT এগুলো একটু প্রাইস বেশি আর কি। তো হ্যাঁ, যদি আমার ভিডিও দেখে আসেন তাহলে মামুন ভাই কিছু ছাড় দিয়ে দিবেন। অ্যান্ড আমি সবসময় ট্রাই করি মামুন ভাইয়ের দিয়ে কাজ করানোর জন্য, কারণ তার কাজ খুবই ভালো। তো এই ছিল। অ্যান্ড আমরা তাহলে বাইক সার্ভিসিং অর্ধেক হয়ে গেছে অ্যান্ড তারপরে দেখা যাক কি হয়। পুরো বাইক খুলছে। এটা হইতেছে মেন গাড়ির যে সিডিআই, আরটিআর সিডিআই, এটার মাধ্যমে ফুললি ইনস্টল মানে কিক হোক সেলফ হোক দুটোটা দিয়ে স্টার্ট নেওয়া হয় এটা দিয়ে। অ্যান্ড আরও আছে এই জায়গায় একটা আছে, নিচে একটা আছে, তিনটা মেনলি। সো এইটাই হচ্ছে মেন সিডিআই। আমার মানে কনফিউশন ছিল সিডিআই কোনটা, আমি চিনতাম না, আজকে চিনলাম। অ্যান্ড এটার কাজ কি সেটাও আজকে জানলাম। তার কাছ থেকে আরেকটা প্রশ্ন হচ্ছে যে মানে আমাদের যে বাইকগুলো সার্ভিস দেওয়া হয়, আমাদের এই জায়গার যে রাস্তাগুলো খুবই বাজে, যার জন্য আর কি আমাদের বাইক সার্ভিস কতদিন পর পর দেওয়া ভালো ভাই? বাইক সার্ভিসিং মূলত 1.5 মাস পর পর দেওয়াটাই উচিত, সবারই দরকার। আর মাসে যদি দিতে পারেন সেটা আরো ভালো, কিন্তু মানে 1.5 মাসে একটা সার্ভিসিং এটা দেওয়া খুবই ইম্পর্টেন্ট, মানে গাড়ির জন্য খুবই ভালো। আর আমরা সবাই চেষ্টা করব যে 1.5 মাস 1 মাস পর পরই সার্ভিস দেওয়ার গাড়ি। আর আমাদের যে রুট এগুলা, এই রুটে চালালে অবশ্যই নাটগুলো আপনার সব নাটগুলোই ঢিলা হয়ে যায়, হয়ে যায়, মানে নাট হারায় যাওয়ার চান্স থাকে। ওই যে আমার একটা নাট পড়ে গেছে, সেটা এখন লাগাচ্ছে। তো একবারে রাইডে যাই, আর এই জায়গায় কিছু দেখানোর মতো নাই। ওই ট্যাঙ্কি খুলছে, ট্যাঙ্কি লাগাবে, তারপরেই তো শেষ। তাহলে দেখা হচ্ছে রাইডে। এই এভরিওয়ান, এখন বাজে হচ্ছে 2:11 অ্যান্ড আমার গাড়ির সার্ভিসিং এর কাজ শেষ। অ্যাকচুয়ালি গাড়ির এখন কি মনে হচ্ছে কি আমি একদম নতুন শোরুম থেকে গাড়ি যেমন বের করে মনে হচ্ছে যে আমি সেরকম একটা গাড়ি বের করে নিয়ে আসলাম। মানে চেঞ্জ করা হয়েছে এয়ার ফিল্টার অ্যান্ড আরও অনেক কিছু চেঞ্জ করা হয়েছে যেগুলো একদম টুকিটাকি, সেগুলোর জন্য এখন গাড়ি খুবই স্মুথ অ্যান্ড সাউন্ডটাও খুবই ভালো, যার জন্য মানে চালিয়ে খুব মজা পাচ্ছি। অ্যাকচুয়ালি গাড়িতে সার্ভিসিং দেওয়া দরকার হচ্ছে প্রায় মাউন্ট ভাই যেটা বললো যে 1.5 থেকে 2 মাসের মধ্যে দেওয়া উচিত। আর সেকেন্ড হচ্ছে আপনার গাড়ির যদি বেশি সমস্যা হয় তাহলে আপনি 1 মাস পরে দিতে পারেন, অ্যান্ড 2 মাসের বেশি ওভার হওয়া ঠিক না। অ্যান্ড আজকে আমার সাথে আছে হচ্ছে আমার ফ্রেন্ড মুক্তাদির, অ্যান্ড ওর সব কাজ শেষ পুলিশের, দ্যাটস ওয়াই এই জন্য আর কি মানে এখন এলাকায় আসছে। দেন তারপরে হয়তো কতদিন থাকবে জানি না, তারপরে আর কি দেখা যাবে। তো আমি সাজেস্ট করব যে মানে বাইকগুলা ঠিকমতো সার্ভিস করান, কারণ আমাদের যে এই জায়গার রুট সেইগুলো খুবই বাজে, যার জন্য বাইকের যে এগুলো থাকে স্ক্রু নাট এগুলা মানে অনেক ঢিলা হয়ে যায়, পড়ে যাওয়ার চান্স থাকে। অ্যাকচুয়ালি আমারটা একটু লেটে দেওয়ার কারণে আমার বাইকের একটা স্ক্রু পড়ে গেছে। আজকের ব্লগ এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ARB ব্লগ।